Hello people, Assalamu alaikum. This is a fridge. Here we see three different words with different spelling and different meaning. This is one refrigerator. This is fridge. And the last one freeze. এখানে তিনটা ডিফারেন্ট শব্দ আছে, ডিফারেন্ট ভিন্ন ভিন্ন তিনটা বানান এবং ভিন্ন ভিন্ন অর্থ। যদিও ফার্স্ট দেখেন রেফ্রিজারেটর অ্যান্ড এটাকে বলবো ফ্রিজ, FRIDGE, ফ্রিজ। ফ্রিজ কখনো যদি শব্দের মধ্যে DG একসাথে থাকে উচ্চারণটা এমনি হবে ফ্রিজ, ফ্রিজ। আর রেফ্রিজারেটর অ্যান্ড ফ্রিজ দুটো মানেই হচ্ছে এই ডিভাইসটা, এই ফ্রিজটা। অ্যান্ড এই যে বানানটা আছে দেখেন FREEZE, এটার উচ্চারণ হবে ফ্রিজ, ফ্রিজ। এটার মানে হচ্ছে ঠান্ডা, পাওয়ার কুল অ্যান্ড পাওয়ার ফ্রিজ, মানে এই ফ্রিজ মানে ঠান্ডা জমে যাওয়া। আর এইটা হচ্ছে ফ্রিজ ডিভাইস। আমরা যদি কখনো এই ফ্রিজ লিখতে যাই তখন FRIDGE, ফ্রিজ। আর ফুললি লিখলে রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর।